আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো CamGo অ্যাকশন ক্যামেরা 4K, যেটি হচ্ছে 3.5mm এর মাইক্রোফোন সাপোর্টেড উইথ মাইক্রোফোন সহই পাবেন এই প্যাকেটটিতে। আর যাদের এই প্রোডাক্টটি ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের এই প্রোডাক্টটি লাগবে আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে রেডেক্স বা অন্যান্য সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনাদের আমাদের শপের সম্পূর্ণ ডিটেলস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ক্যামেরাটি যাদের ভালো লাগবে অবশ্যই গাইস আমাদেরকে নক দিবেন। আর আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর এছাড়া আমাদের কাছে আদার্স অন্যান্য ক্যামেরাও আছে, এই বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজও আছে আমাদের শপে। চাইলে আপনারা আমাদের শপে এসে নিতে পারেন। তো আমরা এটা আজকে আনবক্সিং করতেছি আপনাদের দেখানোর জন্য গাইস। এটার সাথে বিল্ট ইন মাইক্রোফোন আছে 3.5mm। এটা হচ্ছে মাইক্রোফোনটি 3.5mm। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। বান্ডেল অ্যাক্সেসরিজ, প্রচুর অ্যাক্সেসরিজ আছে সাথে। এক সাইড থেকে টান দিলে এই পাশ থেকে ক্যামেরা অন করে দেখেন। মাইক্রোফোন সহ 3.5mm। এটা আপনারা যারা মাইক্রোফোন হেলমেটের ভিতরে ইউজ করতে চান, বাইক মোটো ব্লক করেন যারা, বিশেষ করে তাদের জন্য খুবই হেল্পফুল হবে।